হ্যালো গ্যাস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দেখতে পাচ্ছেন আজকে আমার ছোটো মধ্যে ভেজে এসেছি। আজকে অনেকগুলো আইটেম নিয়ে বসছি, মানে বসেছি। দেখতে পাচ্ছেন ডাল, এটা হচ্ছে বুড়িঘণ্ট, এটা হচ্ছে মকা মাছ দিয়ে বেগুন দিয়ে একটা মাংস, মাছ, বড় মাছ, আর হচ্ছে গিয়ে পায়াস, চাটনি, সঙ্গে আছে দেখতে পাচ্ছেন পাঁপড়, বেগুন বড়া, স্যালাড, লেবু, মরিচ, লবণ আর রাইস। বলো। তো গাইস, আমার আর পেটে কোথায় সহ্য হচ্ছে না। দেখতে পাচ্ছেন টাইম কটা হচ্ছে, সব কিছু অ্যারেঞ্জ করতে করতে সব টাইম ওভার হয়ে গেছে। আজকে 12:30 একটা হয়ে গেল। তো আমি এখন স্টার্ট করছি, পেটে অনেক বুক লেগেছে। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট স্টার্ট। ভাই প্রথমে ডাল নিয়ে নিলাম। ওয়াও, ওহ, दोनों बज जाओ। नंबर तो नहीं पापा के वीडियो को করো। पता फाउ जो फाउ फाउ दे जा গ্যাস এতগুলো আইটেম নিয়ে নিয়েছি, যার জন্য আজকে অল্প টাইম লাগবে। তো আমি ভিডিওটা এখানে আমি শেষ করছি। এটা আস্তে ধীরে খেতে লাগবে। তো যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট।